এ বিরিয়ানি প্লেট কত করে দিচ্ছ? 100। ডিম দিয়ে না ডিম ছাড়া? ডিম দিয়ে 100, তাই তো? আর ডিম ছাড়া পাওয়া যাবে 90। আর চাপ দিয়ে দাও, চিকেন চাপ। কি আছে, মাটনও আছে? হ্যাঁ চিকেন একটা দিয়ে দাও। লেগ পিস চিকেন, চিকেন লেগ পিস হবে? উইংস দেখে দিয়ে দাও। ওটা ওটাই দিয়ে দাও, ওটাই দিয়ে দাও। হুম, গ্রেভিটা একটু বেশি করে দিয়ে দাও। ভাই কেমন হয়েছে ভাই? কোয়ান্টিটি ঠিকঠাক আছে? স্বাদ ভালো লাগছে? একদম ভালো আছে। চাপটা একবার টেস্ট কর। চাপের গ্রেভিটা দাও। কটা থেকে কটা পর্যন্ত খোলা আছে? 11:30 থেকে রাত 11:30 পর্যন্ত। আচ্ছা, আর সপ্তাহে প্রত্যেক দিন পাওয়া যায় তো? পুরো অল টাইম, জানি 11:30 থেকে রাত 11:30 পর্যন্ত। আচ্ছা, একটু কোনো দিন বন্ধ নেই। আচ্টা, লোকেশনটা একটু বলে দাও একবার, যদি কেউ আসতে চায়। পদ্মপুকুর মোড়, হ্যাঁ, আরাকাট বাস স্ট্যান্ডের কাছে। ঠিক 11:30টার সময় বিরিয়ানি প্রত্যেকদিন পাওয়া যায়।